হ্যালো নমস্কার আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটি ভিডিও, নতুন একটি রিকোয়ারমেন্ট। কিন্তু ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটি বিশেষ রিকোয়েস্ট, এই যে তোমাদের ভেতর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বা করেননি, তারা অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, করে নিন। কেননা আপনার একটি সাবস্ক্রিপশানে হয়তো আরও 5 জন উপকৃত হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে যে রিকোয়ারমেন্টটির কথা আমি বলবো সেটি হলো বারিস্তা কফি মেকার। যে রিকোয়ারমেন্টটি এসছে কুয়েত থেকে। তো বারিস্তা কফি মেকার যেটা, সেটা হলো যে মেশিনে আপনাকে কফি তৈরি করতে হবে এবং সে কফির ওপরে ডিজাইনের যে ব্যাপারটা সেটাও আপনাকে করতে হবে। তো আপনাদের ভিতর যিনারাই এই কাজ জানেন বা জানা আছে, তারা এই কাজটির জন্য আবেদন করতে পারেন। তো এই কাজটি যে আপনার স্যালারি বলা হয়েছে সেটি আছে আপনার 160 কুয়েতি দিনার, মানে ইন্ডিয়ান মানিতে অ্যাপ্রক্স 40,000। খাওয়া কোম্পানি দেবে, থাকা কোম্পানি দেবে, আর আপনার ফুড অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্টেশন, যাতায়াতের ব্যাপারটাও কোম্পানি দেখবে, মেডিকেল কোম্পানি দেখবে। তো এই কাজটিতে আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তো অবশ্যই আপনারা এই কাজটিতে আপনারা করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। তো আপনারা আর এই বিষয়ে আরও বিশদ জানতে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেইটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার পুনরায় নতুন ভিডিও, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, নমস্কার, আল্লাহ হাফিজ।